हेलो बंधुरा गुड मर्निंग वेलकम बैक टू माई चैनल। तो सबाई केमन आछो? आशा करछि तोमरा सबाई भालो आछो, आमिओ मोटामुटी आछि। तो आज नतून एक सकाले तोमादेरके साथे निये आमि आमार एक नतून ब्लग शुरू करते चलेछि। आशा करब तोमादेर भालोई लागबे एबं आमार साथे तोमरा थाकबे। तो चलो नतून एक भिडियो स्टार्ट करा जाक। तो सकाल सकाल देखतेई पाচ্ছ আমি হাতে নারকেল তেল নিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আমি যেদিন মাথা ঘষি সে তার একদিন আগে মানে রাত্রির বেলা আমি মাথায় নারকেল তেল গরম করে লাগিয়ে তারপরে পরের দিন সকালবেলা মাথা ঘষি। তো যেহেতু কালকে আমি সময় পাইনি তার জন্য সকাল সকাল উঠেই নারকেল তেলটা গরম করে মাথায় অ্যাপ্লাই করতে শুরু করে দিয়েছি। আর যেহেতু আজকে মানে কাস্টার্ড অয়েলটা শেষ হয়ে গেছে তো তার জন্য আমি শুধু নারকেল তেলটাই গরম করে মাথায় লাগাবো। আর নয়তো আমি কাস্টার্ড অয়েলের সাথে নারকেল তেল মিক্স করে মাথা স্ক্যাল্পে লাগাই, তাতে কি হয় চুলটা ওঠে কম। তো আমার প্রচণ্ড যেহেতু মানে আমার যেহেতু থাইরয়েড আছে না, তার জন্য আমার প্রচণ্ড চুল ওঠে। ওর জন্য আমি এই কাস্টার্ড অয়েল আর নারকেল তেলটা গরম করে স্ক্যাল্পে লাগাই। তো যেদিন যেদিন মাথা ঘষি তার একদিন আগে আমি এই জিনিসটা অ্যাপ্লাই করি। তো তোমরাও অ্যাপ্লাই করতে পারো, কারণ আমি খুব সুফল পেয়েছি এখান থেকে। আমার মানে চুল ওঠাটা অনেকটাই বন্ধ হয়ে গেছে। তো চলো মাথায় ভালো করে তেলটা লাগিয়ে নিই, তারপরে আমি 2-3 ঘন্টা পর তারপর আমি মাথাটা ঘষে নেব।
বাজে 12:30। হ্যাঁ, তো এখন যাব, মাথাটা একটু ঘষে নেবো। অনেকক্ষণই আছে, মাথাটা না চুলকাচ্ছে, মানে এত তেল তেল না করাচ্ছে, সব মুখ থেকে সব করাচ্ছে। তো মাথাটা ঘষে নিই, একটু পরে ঘষবো, আর একটু কিছুক্ষণ থাক তারপরে ঘষবো। তো তার আগে আর বাকি কাজগুলো করে নিই, চলো। দুপুরে ভেবেছি আজকে ডিমের কারি করব, তো একটু অন্যরকম করব, কষা কষা করব না, একটু ঝোল ঝোল করব, কারণ এই গরমের মধ্যে কষা কষা খাওয়াটা খুব বিরক্তিকর। ওই জন্য ভেবেছি পাতলা করে একটু ঝোল করব। তো দেখো আলুটা আগের থেকেই সিদ্ধ, মানে ডিমের সাথেই সিদ্ধ করে নিয়েছি, যাতে একটু মানে ভাজাটা ভেজে ঠেজে নেব। দেখো এরকমভাবে পাতলা করে ঝোল করেছি, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। খেয়ে দিয়ে রিকিকে নিয়ে সুইমিংয়ে বেরাবো, তার মধ্যে দেখি ঝমঝম করে বৃষ্টি পড়ছে। তো দেখে তো মনে হলো যে যাক বাবা, এতটা গরমের পর একটু তো স্বস্তি মিলবে, বৃষ্টিটা হোক। আমি রেডি হয়ে গেছিলাম বলে, নয়তো আমি ভিজতাম। তো লাভ হয়নি, বৃষ্টি পড়ছে, পড়তে পড়তে দেখলাম আচমকা বন্ধ হয়ে গেল। মাত্র 10 মিনিটের জন্য বৃষ্টিটা পড়লো, তারপরেই বন্ধ হয়ে গেল। তো কী লাভ এতে, আরও ঠাডা পড়া, মানে আরও গরম ফেলবে এইটুকুনি বৃষ্টির জন্য, আরও গরম। তো চলো সুইমিংয়ে চলে যাই। অনেকটা সময় পর আবার এলাম। দেখো রাতের ডিনারের জন্য বরমশাই বলল চিকেন চাউমিন খাবে। তো রাতের ডিনারটা আজকে চিকেন চাউমিন দিয়েই শুরু করছি। তো ও মাঝে মাঝে এরকম ভাত খেতে চায় না, রুটি খেতে চায় না, মাঝে মাঝে এরকম চাইনিজ আইটেম বানাতে বলে। তো চলো চিকেন কিমা দিয়ে আজকে আমি চিকেন চাউমিনটা বানাবো। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আমি এখানেই ভিডিওটা শেষ করছি। তো সবাই খুব ভালো থেকো, গুড নাইট, টাটা, বাই বাই।